আমরা বানাবো বিরিয়ানি, মুরগি দিয়ে বিরিয়ানি বানাবো আজকে। আমরা এই যে মুরগি দেয়া, এই যে ফুলা চাউল দেয়া, আজকে হবে মুরগি দিয়ে বিরিয়ানি। সুন্দর মুরগি কাটতেছি, আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করুন। বাস করতেছে, হালকা বৃষ্টি আইব। তুমি সব পানি ছাড়িয়ে দিছি, ফুল নাক না মারলে ভালো হইতো না। এখন আমার চাল দেওয়া শেষ, কিছু জমানোর জন্য রেখে দিব, এটা আমরা জোর জোরানোর জন্য। মুরগি কাটা এই যে শেষ, এখন খাটতেছে, এখন ঘরে ধুয়াম, ধুয়ার ঘরে চিকেন বিরিয়ানি রান্না। আমার মুরগি কাটা শেষ। তুমি খাইবে আর 2 কেজি। এই রুম্বা টুম্বা দেখতে দেখো, আমি নতুন রুম্বা হালছি। আরে বাপরে, এখন সসপ্যান বসাবো, তারপরে পানি গরম করবো। এবার দিব পানি। চুলা রোদে লাগে বইতেছে না, এখন রোদ উঠছে, এখন আগুন ধরাইছি, এই যে আগুন জ্বলতেছে। কুচের যদি মাছ বড় জুগায় ট্যাংরা, আর এই যে তারাইছে। গাছ তো পানি আছে, ডালছি দেখছো না? গরম পানি হয়েছে, গরম পানি নামাই আলবো। এবার আমরা তেল দিব। এবার আমরা দিব পেঁয়াজ, এই যে পেঁয়াজ। এবার দেবো জিরার গুঁড়া, এবার দেবো আদা রসুন বাটা, এখন দেবো এলাচি আর দারচিনি, এবার দেবো মরিচের গুঁড়া, এখন দেবো কাঁচামরিচ, স্বাদ বাড়ার জন্য এখন দেবো পরিমাণ জন্য লবণ। এবার দিব চিকেন। দশ মিনিটের জন্য আমরা ঢেকে দেবো। এবার দেব চাল,
পুরা দেবা গুছরে মাইক মাইকে যাইবো আরে নিচে তো দাও নিচে বুড়ি আছে তো না যাই মাংস দেব না মাংস দে গেল শুধু তোমার দেব গরম পানি যাও আধা ঘন্টার জন্য ঘুরে দাম এই আমাদের বিরিয়ানি তো শেষ এখন নামাই আলবাম পরে খাইয়াম এহলো শুনলেই দাম না आता वाला মজা হয়েছে খাও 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 বে খাও এখন আমরা খাওয়া শুরু করব শুরু করতেছি এই যে খাইতেছি রাজি আমরা খাইতেছি ওন্দি এই খাওয়াটা কিরকম হইছে লেবুটা রস রামজি শুনতে পারে রোজ খাইতেছে আমরা একদম কথা কইতেছি সেই সাথ হইছে কেশা সেই মজা হয়েছে সুন্দর এই মাত্রই আমরা ইন্ডিয়া চলে আসব আপনারা আগে আমরা ভিডিও কমেন্ট দেওয়া রাখবো আর ভালো ভালো যদি আপনারা পছন্দ হয় তো আমরা আপনার সাথে থাকবো এই মাত্রই আসবো আমরা এই মাত্র খবর আইছে আমরা ইন্ডিয়া চলে যাব আর কিছুদিন পরে আমরা ইন্ডিয়া ফাড়া দিব ইনশাআল্লাহ আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তারপর আপডেট হইব আপনার সাথে সকলে ধন্যবাদ আমি কইরা গেলাম